আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদিকুজ্জামান, প্রাণী চিকিৎসক। সবাইকে স্বাগতম এনিমেল হেলথ কেয়ার বাংলার পক্ষ থেকে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন এই যে একটা গরু এখানে, এই দেখেন গায়ে গুটি গুটি, এইদিকে গুটি গুটি দেখেন, এতে এইভাবে করবেন। হ্যাঁ, এটা ধরুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে এখানে গুটি গুটি অনেকগুলো দেখেন গুটি গুটি, এগুলো হচ্ছে লাম্পি ডিজিজ। এই যে লাম্পি স্কিন ডিজিজ, এই রোগে গরু আক্রান্ত হলে সাধারণত যেসব লক্ষণ প্রকাশ পায় তা হলো চামড়ার বিভিন্ন জায়গায় গুটি গুটি নুডুল বা দানার মতো দেখা যায়, গরুর গায়ে জ্বর থাকে, যেসব জায়গায় মাংসপেশি বেশি সেসব জায়গায় ফুলে যায়, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আবার অনেক সময় বাছুরির ক্ষেত্রে দেখা যায় সারা শরীরে গুটি গুটি বা নুডুল এবং প্রচণ্ড শ্বাসকষ্ট হয়ে থাকে। এই লক্ষণগুলো প্রকাশ পেলেই আমরা ধরে নিব যে লাম্পি স্কিন ডিজিজ। এই রোগটি মশা মাছি এবং যে সকল মাছি রক্ত খায়, অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি ডাস বলে থাকি, ইত্যাদির মাধ্যমে ছড়ায়। যেহেতু এই রোগটি মশা মাছির মাধ্যমে ছড়ায়, তাই আমরা খামারে মশারির ব্যবস্থা করব এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখব যাতে মশা মাছির উপদ্রব না হয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি প্রথমে কি তাপমাত্রাটা দেখবো আগে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম পশুটার তাপমাত্রা নির্ণয় করবেন। আপনি যদি খামারি হন অথবা আপনারা যদি মাঠে কাজ করেন, প্র্যাকটিস করেন, তাহলে আপনারা সর্বপ্রথম ট্রিটমেন্ট দেওয়ার আগে আগে তাপমাত্রা দেখতে হয়। আমি থার্মোমিটার দিয়ে দিয়েছি মলদারে, একটু কাত করে দিতে হয়। 1 থেকে আপনারা 1.5 মিনিট অপেক্ষা করবেন। এটা ভাইরাসজনিত রোগ, যার কারণে এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। আমরা সাধারণত গ্রাম্য হার্বাল চিকিৎসা এর মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করে থাকি। সেটা হচ্ছে, আপনারা কি করবেন, খাবার সোডা আপনারা আরসির 250 মিলি বোতল পাওয়া যায়। এই বোতলের মাধ্যমে আপনারা বড় গরুর ক্ষেত্রে 4 চামচ ব্যবহার করবেন খাবার সোডা, এবং নিম পাতা রস হাফ কাপ, এবং এর সঙ্গে আপনারা চিটাগুড় মিক্স করবেন এবং পরিমাণ মতো লবণ মিক্স করে 2 বেলা খাওয়াইয়া দেবেন, 10 দিন খাওয়াবেন। এবং বাছুরের ক্ষেত্রে আপনারা 2 চামচ খাবার সোডা ব্যবহার করবেন এবং হাফ কাপ নিম পাতার রস, এভাবে আপনারা চিটাগুড় ব্যবহার করবেন এবং পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। এভাবে খাওয়াইলে অনেকেই আমরা দেখেছি যে অনেক উপকার হয়। এবং এই খাবার সোডাটা কী করে, শরীরে গিয়ে রক্তের মিশিয়ে অ্যালকালাইজিং সৃষ্টি করে বা ক্ষারীয় মাধ্যম সৃষ্টি করে। ক্ষারীয় মাধ্যমে ভাইরাস মাল্টিপ্লিকেশন বা গ্রো করতে পারে না। তার মানে হলো এই খাবার সোডা মিশানোর উদ্দেশ্য হলো যে খাবার সোডা খাওয়াইলে গরুতে এই রোগটা মোটামুটি তীব্র পর্যায়ে যেতে পারে না। তীব্র পর্যায়ে গেলেও এটা আস্তে আস্তে স্থিমিত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি খামারি হয়ে থাকেন, তাহলে আপনার খামার যদি কোনো গরুতে লাম্পি স্কিন ডিজিজ দেখা দেয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে গরুটাকে আলাদা রাখবেন এবং আলাদাভাবে ট্রিটমেন্ট করবেন, যাতে সুস্থ পশুতে এই রোগের আক্রমণ না হয় বা সুস্থ পশুতে আক্রান্ত না হয়। যেহেতু এটা মশা মাছির কামড়ের মাধ্যমে হয়ে থাকে, যাতে অসুস্থ পশুর মশা কামড় দেওয়ার পরে যদি সুস্থ পশুতে কামড় দেয়, তাহলে সুস্থ পশুও আক্রান্ত হবে। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা খামারের মাধ্যমে মশারি ব্যবহার করতে পারেন, সবচেয়ে ভালো হয়। যদি চান্স থাকে মশারি ব্যবহার করার, তাহলে মশারি ব্যবহার করবেন। আবার অনেক ক্ষেত্রে কয়েল ব্যবহার করে, কিন্তু এক্ষেত্রে ঝুঁকি থাকে এবং আমরা অনেকেই দেখেছি যে অনেক খামারে আগুন লেগে অনেক পশু মারা গিয়েছে। আপনারা কয়েল ব্যবহার করার সময় খুব সতর্কভাবে ব্যবহার করবেন। এই লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রে, হ্যালো ভিউয়ার্স, যদি
গরুতে লাম্পি স্কিন ডিজিজের লক্ষণ আপনি পেয়ে থাকেন, তাহলে আপনারা অটো হিমোথেরাপি ব্যবহার করতে পারেন। অটো হিমোথেরাপি এটা হচ্ছে জগুলার ভেইন থেকে রক্ত বের করে মাংসপেশিতে দিয়ে দিতে হবে। এটার নিয়ম হচ্ছে, অটো হিমোথেরাপি করার নিয়ম হলো বড় ও মাঝারি গরুর জন্য জগুলার শিরা থেকে 10 থেকে 12 মিলি রক্ত সিরিঞ্জের মাধ্যমে সংগ্রহ করে অর্জিত রক্ত দ্রুত রানের হিপের মাংসপেশিতে দিতে হবে। এইভাবে 5-7 দিন পরপর মোট 3টে ইঞ্জেকশন দিলে অনেক ক্ষেত্রে ভালো কাজ করে। আপনারা অটো হিমোথেরাপি ব্যবহার করতে পারেন। আমরা জানি যে বিগত কয়েক বছরের মধ্যে অনেকগুলো গরু কি হয়ে গেছে, মারা গেছে। এটা শরীরের মধ্যে কি হয়, ছোটো ছোটো নুডুল বা গুটি গুটি হয়ে থাকে। এগুলো পানি জমে এবং ঘায়ের সৃষ্টি হয়। এগুলো সাধারণত মশা এবং মাছির মাধ্যমে ছড়ে থাকে। আমরা জানি যে এগুলো কি মশা এবং মাছির মাধ্যমে ছড়ে থাকে এই রোগটা, যার কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। হ্যালো খামারি ভাইয়েরা, আপনারা যদি পারেন তাহলে মশারি ব্যবহার করবেন খামারের মধ্যে, যাতে মশা না ঢুকে। এবং একটা স্প্রে পাওয়া যায় ফিনিশ নামে, এটা ব্যবহার করবেন। এক্ষেত্রে ব্যবহার করলে মশা এবং মাছির উপদ্রব কিছুটা কম হয়। আমরা চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার ক্ষেত্রে, কারণ অনেক ধকল যায় পশুটার উপর। সেজন্য আমরা কি করব, পরিস্থিতি বা সাময়িকভাবে বিবেক বিবেচনা করে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে দেব। আপনারা অ্যান্টিবায়োটিক ট্রাইজন ভেট ব্যবহার করতে পারেন বড় গরুর জন্য 2 গ্রাম, এবং ছোটো হলে 1 গ্রাম ব্যবহার করতে পারেন। এছাড়া রানামাইসিন এলেও ব্যবহার করতে পারেন। আপনারা চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার ক্ষেত্রে। যদি ব্যবহার করতে হয় তাহলে আপনারা অবশ্যই তাপমাত্রা আগে দেখে নেবেন। তাপমাত্রা সাধারণত এই লাম্পি স্কিন ডিজিজ হলে 103 ডিগ্রি, 4 ডিগ্রি এবং 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়। সেক্ষেত্রে আপনারা প্যারাসিটামল ব্যবহার করবেন। এবং যেহেতু ব্যথা হয়, পশুটার ব্যথা হয়, সেহেতু ব্যথার ক্ষেত্রে আপনারা কিটোভেট ইঞ্জেকশন দিতে পারেন বা ব্যথানাশক ইঞ্জেকশন আপনারা ব্যবহার করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন, যেহেতু এটা লাম্পি ডিজিজ, সেহেতু আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির। এটা মাংসপেশিতে দিয়ে দেবো আমি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি এখন অ্যান্টিহিস্টামিন দিয়ে দেব এর সহযোগী হিসাবে। এটাও মাংসপেশিতে দিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, আপনারা লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়ে দেবেন। এটা সুস্থ অবস্থায় দিতে হয়, গট পক্স ভ্যাকসিন। এর ভ্যাকসিন দিলে 1 বছর পশু সুস্থ থাকে। আপনারা নিয়মিত ভ্যাকসিন দিয়ে দেবেন, তাহলে আপনার খামার সুরক্ষিত থাকবে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।